হঠাৎ করে বিশ্বকাপ খুঁজে পাওয়া যাচ্ছে না। তারাও নেইমার, তোমার ব্যাগ এখন চেক করতে হবে। তোমার ব্যাগে তো বিশ্বকাপ নেই, তুমি যেতে পারো। এরপর তাড়াতাড়ি করে অন্যজন চলে আসো। এই তো সুন্দর, হালান্ড চলে এসেছে। এবার তোমার ব্যাগকে সার্চ করবো। আরে এটা কি? তোমার ব্যাগের মধ্যে তো শুধু বার্গার রয়েছে। আরো তো খিদা পেয়েছে, আমাকে খেতে দাও। এটা কখনোই দেওয়া যাবে না, কারণ এটা আমি প্লেনের মধ্যে খাবো। এই তো এবার আমি মেসির ব্যাগটা চেক করে নিব। আরে এদের ব্যাগের মধ্যে তো কিছুই নেই। তোমরা এখন লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। যদি মাকে ভালোবাসো তাহলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই তো বন্ধুরা, তোমরা লাইক সাবস্ক্রাইব করেছো দেখে আমি বিশ্বকাপটি পেয়ে গেলাম। এবার তো এই চোর মেসিকে আমি উত্তম মাধ্যম দিয়ে দিব।